জানি না আর কতক্ষণ অপেক্ষা করব তোমার জন্য। সত্যি কি ভালোবাসো? শুধু নিজের পরিবার আর পরিজনকে নিয়েই থাকো। আমার কথা একটি বারো কি মনে পড়েনি? আর কত বোঝাবো নিজের মনকে। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। এই মন তবে এমন করে কেমন কেমন করতো না, আর তাকে মনে পড়তো না। মনটা যদি না থাকতো আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। আমার কিছুই মনে পড়তো না। মনে পড়ে, বারে বারে মনে পড়ে। এই হৃদয় শুধু তোমার, কিন্তু কিন্তু কি করে বলো আখি, আমি যে একজন ব্যর্থ প্রেমী। পল্লব তুমি কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। কেন জানি না যে শুধুই তোমার কথাই মনে পড়ে। তুমি তো জানো না ছিলে কত যে আপনা। তুমি তো জানো না আমার ছিলে কত যে আপনা। স্মৃতি দু চোখ বেয়ে অশ্রু হয়ে অঝরে ঝরে। পল্লব কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। কেন জানি না যে শুধু তোমার কথাই মনে পড়ে। পল্লব তুমি হ্যাঁ কি আমি? এদিনের কথা তোমার মনে আছে? মনে আছে, এই একই দিনে এই ছাদিম গাছের নিচে হয়েছিল আমাদের প্রথম পরিচয়। তারপরে তো হৃদয় দেওয়া নেওয়া। আমাকে ছেড়ে তোমার জানি কষ্ট হয়, কিন্তু কি করে বলো আখি, একদিকে অসুস্থ মা, অন্যদিকে ভাইয়ের উচ্চশিক্ষার স্বপ্ন। সংসার একমাত্র শক্তি আমি, তাই তো সবকিছু সামলাতে আমাকে থাকতে হয় ওই কলকাতার শহরে। বেশ পল্লব বেশ, তুমি তোমার পরিবার নিয়ে থাকো। আর তোমাকে একদিন বলেছিলাম না একটা পাগল প্রেমীর কথা, যে আমাকে ফোন করে বারবার বিরক্ত করে। আর ওদিকে ওই পাগল প্রেমী আমি তাকে বুঝতে চাইলো, সে আমাকে বলি না। না কি না, আমার ভালোবাসার দিদি, আমি তোমার আমার মাঝখানে আমি কারো জায়গা হতে দেব না। কিন্তু কি করব আমি? সব ব্যবস্থা আমি করে এসেছি। এই নাও, কি করতে হবে আমি তোমাকে ফোনের মধ্যে জানিয়ে দেবো, কিন্তু ছলে বলে কৌশলে এই কাজটা তোমাকেই করতে হবে। পারলে তুমি কাউকে সঙ্গে করে নিজেও, কিন্তু আমি এখন আসছি। পল্লব যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে। আমি রাজাতে নতুন করি এখনই যাই দুজন। যুগে যুগে দুজনে জন্ম নেব এই ভুবনে। আমি রাজাতে নতুন করি এখনই যাই দুজন। হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা। তুমি থাকবি আমার, আমি থাকবো তোমার জনমে। আমরা আছি আর জনমে থাকবো আবার। হৃদয় ভরে রেখে যাব প্রাণের ছোঁয়ায় ভালোবাসা। থাকবি আমার, আমি থাকবো তোমার। তুমি থাকবি আমার, আমি থাকবো তোমার। আমি থাকবো তোমার। আমি থাকবো তোমার। পল্লব পল্লব
পল্লব আমায় ছেড়ে চলে গেল, কিন্তু কিন্তু এখন আমি কি করবো? না, আমাকে চুপ করে থাকতে হবে। ছলি বলি কৌশলী আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। চমৎকার, ধন্য তোর ভালোবাসা আছে। একই নিশ্চয় তুই এই কারণে তুই আজ স্কুলে আসিস নি? বল, ওকে আমি বোঝাতেই পারছি না। ভালো তো তুই ওকে বেঁচেছিস, তবে কেন আজ ওর সর্বনাশ চাইছিস? এনে দিদারিতা করছিস একটা সহজ সরল ছেলের সাথে। ও যে বয়সে ছোট। জানিও বয়সে ছোট, আমি তো তোকে আগেই বলেছিলাম ও তো তোকে বয়সে ছোট, ওর সাথে তোর ভালোবাসা মানায় না। তুই আমার কোনো কথা নিয়েছিলি, আজ কেন ওর সর্বনাশ চাইছিস? ব্যাস ব্যাস, তোর যা ভালো লাগে তুই তাই কর, তবে একটা কথা মনে রাখিস, তোর দুজনের মাঝখানে আমাকে আর কখনো ডাকা আনছি না, আমাকে আর কখনো ডাকিস না। আমি এখন আসছি, আমি এখন আসছি। বাই। ঈশা আমার ছোট, ঈশা ঈশা ঈশাও চলে গেল, কিন্তু কিন্তু এখন আমি কি করবো? না, আপনি চুপ করে থাকতে হবে না। সে বদ্ধ পল্লবের ভালোবাসার মান রাখি, আমাকে আমার কাজটা হাসিল করতে হবে। তুমি তো বলেছিলে আজকে তুমি আমার সাথে দেখা করবে। তুমি কোথায় আছি? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন আছি? আমি দেখা পাচ্ছি না কেন আছি? অতল সাগর মন যে তোমায় ময়ূর পঙ্কি হাসিয়ে দেবা। অতল সাগর মন যে তোমায় ময়ূর পঙ্কি হাসিয়ে দেবা। সেই সাগরে পাতার খেয়াল, সেই সাগরে পাতার খেয়াল আমি ভেসেছি। স্বপ্ন তুমি সত্যি আমি এক হতে চেয়েছি। আমি শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের চরিত্রহীন উপন্যাসটাকে আমি ঠকিনি, কারণ আমি যেহেতু তোমাকে ভালোবাসতে পেরেছি। ঠকেছো তুমি, তুমি কোনোদিন আমাকে ভালোবাসতে পারোনি। আমি কি অপরাধ করেছি বলো না কি? কেন তুমি আমার থেকে দূরে সরে আছো বলো না কি? আমি তোমাকে ভালোবাসতে পারবো না কি? এই কি এই তুমি কোথায় বলো না কি? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আমি তোমাকে ভালোবাসতে পারবো না কি? আপনি তুমি কোথায়? আমি এখানে। এই আছি, তুমি কোথায়? আমি তোমাকে দেখা পাচ্ছি না কেন? আকি আকি তুমি তো বলেছিলে তুমি সারা জীবন আমার পাশে থাকবে। তোর আমার থেকে কেন দূরে সরে আছো বলো না? আমি তোকে তারা মারতে পারবো না, আমি তোকে তারা মারতে পারবো না। তুমি কেন আমার কথা বলো না? আমার একদম ভালো লাগে। আমি কতবার বলেছি, যে আমি তোমাকে ভালোবাসি। ভালোবাসি বলেই তো এত ভয়, ভালোবাসি বলেই তো নত হতে হয়, ভালোবাসি বলেই তো বুকের ভেতর মোচড় দিয়ে ওঠা না দেখার একটা হাহাকার, ভালোবাসি বলেই তো হাজার প্রশ্নের ভিড়ে শুধু একটাই প্রশ্ন, তুমি কি শুধু আমার? অভি অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো আবার সহজ কথা যায় না বলা, সে হৃদয়ের মাঝে জমে অনেক কঠিন কথা মুখে বললে
যেমনি আকাশে চাঁদির যে মেঘি ঝড় তোলে চাঁদকে দেখাতে ভয় তারি কোলে জাদু মেরা যেন তারি কোলে জাদু মেরা আমার স্বপ্ন শুধু তোমাকে নিয়ে স্বপ্নেতে তুমি অনেক কঠিন কথা মুখে বললে মনের কথা সে তো আবার সহজ কথা যায় না বলা হৃদয়ের মাঝে জমেরা আবার সহজ কথা যায় না বলা হৃদয়ের মাঝে জমেরা আমি তো কথা বলেছি তুমি আমার থেকে বয়সে ছোট এটা সমাজে কেউ মেনে নেবে না। কেন নেবে না? কোথাও কি লেখা আছে যে বয়সে ছোট হলে তাকে ভালোবাসতে নেই? না না নেই। কারণ তো সমাজের নিয়ম। কোন সমাজের নিয়ম? যে সমাজে ভালোবাসার নামে হয় শরীর নিয়ে খেলা, তারপর তাকে খুন হতে হয়, নয়তো তার নয় পতিতালয়ে। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক কিশোরী মেয়েকে বিয়ে করে আধগুলো পয়সাওয়ালা বৃত্তি তুল্য মানুষ, তারপর তার পরিণাম হয় ভয়ঙ্কর। কোন সমাজের নিয়ম? যে সমাজে এক নিষ্পাপ ধর্ষিতাকে কেউ বিয়ে করতে চায় না, কিন্তু পরকীয়া প্রেমে লিপ্ত আছে সমাজের মান্যগণ্যী ব্যক্তি। কিন্তু আমার মতো কত কান্নাল হৃদয়, কত ব্যস্ত প্রেমী, তারা মুখ ফুটে কিছু বলতে পারে না, অন্তরে ভালোবেসে টুকরে টুকরে কাঁদে, তাদের মনের কথা কেউ বুঝতে পারে না। শুধু কি তোমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগে, শুধু কি তোমার থেকে বয়সে ছোট বলে ভালো লাগে। আমি কোনদিন ভাবিনি তুমি আমাকে এতটাই ভালোবাসো। আজ আমি আমার জন্মদিনে নিজের হাতে তোমার জন্য খাবার বানিয়েছি, এসো আমি তোমাকে খাইয়ে দিই। মনটা যখন থাকে একা, পুরায় না তার স্বপ্ন দেখা, কখন সুরে জোয়ার আসে আপন মনে গাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা এটাই যেন পাই গো সবাই, একটু শুধু ভালোবাসা এটাই যেন পাই গো সবাই। ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা, ছোট্ট একটা ভালোবাসা। এই আছি তোমার ছয় যদি হয় মরণ, এ জীবন হবে ধন্য। আমাকে যে বড় ইচ্ছা করছে তোমাকে খাওয়াতে। আমি খাবো না, আমার ঠিক খেতে নেই। খিদে তো আমারও তো ছিল না, আমি তো খেয়েছি, তাহলে তুমি খাবে না কেন? কারণ ওই খাবারে বিষ আছে। বিষ? হ্যাঁ বিষ। এই শালা, তুই বাবুর হয়ে চাঁদে হাঁটার চেষ্টা করেছিস, তাই তোদের মতো ছোট করে বাচ্চাদের যে পায়ে তোলা পিষে মারতে হয় সেটা আমার ইয়াদা চলে গিয়ে গেছে। তাই তো এই খাবারে বিষ আমি মাখিয়ে দিয়েছি, তুই শালা ডুবরে ডুবরে মরবি। আমি শালা হাসবো, শালা হাসবো। তাই কথা মনে রাখবি, আমি মহাভারতের শকুনি, রামায়ণের কুন্তি পাইল করা মানা, সেখানে ঢুকবো নয় লঙ্কা কাণ্ড নাই কুরুক্ষেত্র। আসি আই আমরা চলা। আমার 12 বছর ছিল না করে তুমি শেষ পর্যন্ত আমার খাবারের সাথে তুমি বিষ মাখিয়ে দিলে। কারণ এছাড়া আমার কিছু করার ছিল না। আখি, আমি তোমার পরিচিতি আমি সবাইকে জানিয়ে দেবো, আমি সবাইকে চিৎকার করে বলবো যে নিঃস্বার্থ ভালোবাসা শেষ পরিণত হয় মৃত্যু। আমার তো অন্ধকার নেমে আসছে কেন? আমার বুকটা এমন করছে কেন? আমার পায়ের তল থেকে মাটি সরে যাচ্ছে কেন? আমি তো বাঁচবো না। আখি, আমাকে ধরো না আখি, আজকে আমাকে ধরো না, আমি বাঁচবো না আখি, আজকে আমাকে ধরো না আখি। শেষ হয়ে যাচ্ছিল, তুমি একদম বলছি না, একদম
কি আমি পারবো না কি আজকে আমাকে ধরো বলছে কি আমাকে ধরো না কি আমি কেন ধরবো না আমি দুটোকে কিছু দেখা পাচ্ছি না কেন আমার শরীরটা কেমন করছে আমার মাথাটা মন মন করে ঘুরছে আর কি আজকে আমাকে ধরো বলছে আর কি আজকে ধরো না কি দাদা মা আরে বাবা তোমরা সব কোথায় গেলে আর যাচ্ছি বাবা যাচ্ছি না কেন আর যাচ্ছি বাবা যাচ্ছি শুধু মার মা আরে বড় কথা কখন এসছি বাবা ভালো আছিস তো আমার লক্ষ্মী ছিলি জানিস বাবা তুই না বাড়িতে থাকবি তো বাড়িটা পুরো অন্ধকার লাগে জানো মা তোমাদের কথা খুব মনে পড়ছিল তাই কদিনের ছুটি নিয়ে আমি চলে এসেছি দেখো তো আমার পাগলা ছেলের কথাগুলো পাঠিয়েছি একটু ভালো কাজ করছিস দেখ বাবা তুই বড় হয়েছিস সংসার দায়িত্ব তুই বুঝতে শিখেছিস নিজের কাঁধে তুলে নিয়েছিস একটু ভালো কথা আজই আনন্দ ছিল তো যদি তোর বাবা বেঁচে থাকতো চিনে আনন্দ করতো রে খুব জানো মা যে কথাটা বলো বলো করে আজও তোমাদের বলা হয় বল না বাবা কিন্তু অভিজ্ঞতায় অভিকে দেখতে পাচ্ছি না কেন আর দেখো বাবা স্কুলে গেছে এত দেরি করে না তাড়াতাড়ি ফিরে আসে কিন্তু কি একটা সুখবর বলি হচ্ছে না আমাকে তুই বল না বাবা জানো মা বল বাবা আমি একজনকে দাদা এই অভি বাবা তোর কি হচ্ছে এই অভি অভি রে মা দেরি নয় ভাইকে কোনো হসপিটালে ভর্তি করতে হবে যে করে হোক ভাইকে আমাদের বাঁচাতেই হবে ওরে ওরে তোরা কে কোথায় গেলি রে আমার অভিকে ধরে রে বাবা ধর হ্যালো হ্যালো এই বললো এই তুমি কোথায় আছো আখি দেখো না আমার বাড়িতে বড় বিপদ আরে শোনো না তোমার জন্য না একটা ভালো সুখবর আছে তুমি কোথায় আছো বলো তো আমি এখন হসপিটালে আছি হাসপাতালে আচ্ছা ঠিক আছে তুমি হাসপাতালে থাকো আমি এক্ষুনি তোমার কাছে আসছি এ ভগবান তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে ভগবান একদিকে অসুস্থ মা অন্যদিকে আমার আদরের একমাত্র ছোট ভাই অভি তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে তুমি আমাকে কোন পরীক্ষায় ফেললে বললো এই তুমি না বলছিলে কি একটা খুশির খবর আছে বলো না কি তোমার সেই খুশির খবরটা কি তুমি যে জিনিসটা দিয়েছিলে না আমি সেটা তাকে খাইয়ে দিয়েছি তুমি না বলছিলে তোমার একটা পাগল প্রেমিক আছে বলো না কি তোমার সেই পাগল প্রেমিকের নামটা কি তার নাম হলো অভি আর তুমি এর তুমি জানো আখি তুমি যাকে বিষ খেয়ে দিয়েছো বলছো তো সে আমার একমাত্র ছোট ভাই অভি এই তুমি বিশ্বাস করো আমি জানতাম না অভি তোমার ছোট ভাই বলো আমরা অভিকে কিছু হতে দেবো না যেভাবে অভিকে আমাদের বাঁচাতেই হবে
খুন করেছি। এই অভি, এই চুপ করে রয়েছিস কেন ভাই? একবার কথা বল অভি। এই অভি, অভি একবার কথা বল। এই অভি, অভি একটা আমি এসেছি, একবার কথা বল অভি। এই আমি একবার কথা বল। এই অভি, কি না বলেছিস? বড় পুলিশ অফিসার হবি, তাহলে কেন চুপ করে আছিস? অবশ্যই কথা বল রে। এই অভি, আমি একবার কথা বল। দেখছো না আমার অভি ঘুমাচ্ছে? না বললাম না, শুধু তোমার জন্য, শুধু তোমার জন্য। কেন কেন ভালোবেসেছিলে? অভির ভালোবাসাকে প্রত্যাখ্যান করে আমি চাই না, আমি চাইলে ভালোবাসা, যে ভালোবাসার জন্য একটা জীবন শেষ হয়ে যায়, আমি চাই না। আমি চাইলে ভালোবাসা, যে ভালোবাসার জন্য ভাইয়ের হাতে ভাইয়ের খুন হতে হয়, আমি চাই না। আমি চাইলে ভালোবাসা, যে ভালোবাসার জন্য একটা মায়ের কোল খালি হয়ে যায়, আমি চাই না। আমি চাইলে ভালোবাসা। তুমি চলে যাও, আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করবো না। আমি তোমাকে ক্ষমা করলে অভিযানটা কোনো দিনও শান্তি পাবে না। আমি তোমাকে কোনো দিনও ক্ষমা করবো না। তোমার মতো হৃদয়হীন পাশানি কোনো ক্ষমা নেই। তবে একটা কথা মনে রেখো আখি, প্রেম পরিণতি ঘিরে এলো আজি বিদিশার অমানিসা। বসলে শুধু এমনি কোন প্রতিদানে অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা, অসমাপ্ত ভালোবাসা। কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। আমি কথা বল। ও কত আশার দিন এক হওয়াতে, কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। হাত বাড়ালে যাকে ছুঁতে পারি, বুঝিনি কখন সে পর যে হলো, হারিয়ে গেল, নিভে গেল। কত আশার দিন এক হওয়াতে হাইরে এমন ভাবে নিভে গেল। স্বপ্ন চোখে কেউ জানলো না, স্মৃতি হয়ে রয়ে গেল, মুছল না। স্বপ্ন চোখে কেউ জানলো না, স্মৃতি হয়ে রয়ে গেল, মুছল না। জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে, জানি না কোন অপরাধে কাউকে পাওয়ার আগে
আমি তোমাকে ভালোবাসি বললু আমি তোমাকে তারা বাঁচবো না বললু আমি যা কিছু করেছি সব তো তোমার জন্য করতে বলো আমার কাছে ফিরে এসে বললু একবার কথা বলবি তুমি কোথায় হবে আমি তুমি কোথায়